আজকে প্রায় অনেকদিন পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে একটি চার্জার লাইট রিপেয়ার নিয়ে। তো চার্জার লাইটটি হচ্ছে এই মডেলের, একটু ভালো করে দেখুন। তো এটির কি প্রবলেম সেটি আজকে আমি সলভ করব। তো চলুন বেশি কথা না বলে দেখে আসি। এই লাইটটি এখন আমি চেক করব। লাইটটিতে কি প্রবলেম সেটা এখন আমি দেখব। তো সর্বপ্রথম আমি যেটা করব সেটি হচ্ছে এসি কন্টাক্ট দেব, দিয়ে এরপরে সুইচটা অন অফ করব। এতে কিছু বোঝা যায় কিনা বা আওয়াজ আসছে কিনা সেটারও একটা ব্যাপার আছে। তো আমি এসি কানেকশনটা দিয়ে প্রথমত চেক করব। আগে আমি এসি কানেকশনটাই দিই, এরপরে এখানে সকেটটা লাগাবো। ওকে, দেখেন এখানে কিন্তু লাইট গ্লো করছে, তার মানে কিন্তু কারেন্ট এখানে অলরেডি এসেছে। হ্যাঁ, যখন আমি সুইচটা যদি আপ ডাউন করি, দেখেন এখানে কিন্তু লাইট কিন্তু জ্বলছে। হ্যাঁ, যদি কারেন্টটা আউট করে দেই লাইট বন্ধ, আবারও যদি দেই আবারও জ্বলছে, আবারও যদি খুলি আবারও চলে গিয়েছে। তো এটা মূলত ব্যাটারির ভিতরে কিন্তু কোনো চার্জ স্টোর হচ্ছে না, ব্যাটারিটা কিন্তু চার্জ হচ্ছে না বিদায় এরকমটা হচ্ছে। তো চলুন খুলে দেখি ভিতরে কি সমস্যা। এই ভিডিওগুলো মূলত অনেক লং হয়, আর এগুলো এমন ভিডিও স্কিপ করার কোনো চান্স নেই। সো মনোযোগ সহকারে দেখুন। তো দেখেন ভিতরটা আমি খুলেছি অলরেডি, ভিতরে কিন্তু খুব একটা বেশি কিছু নেই। একটা ব্যাটারি, একটা চার্জিং সার্কিট, আর এডি, আর কিছুই নেই, খুবই সিম্পল। এগুলো হচ্ছে লাইটের কানেকশন, দেখছেন। আর এটা হচ্ছে এসি ইনপুট হবে এখান থেকে। হ্যাঁ, সুইচ, খুবই সিম্পল। আর এই ব্যাটারিটাতেই মেইন প্রবলেম, এই ব্যাটারিটাই মূলত চার্জ হচ্ছে না, ব্যাটারিটাই সমস্যা। তো ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। আমি মূলত এখানে এই ব্যাটারিটা রাখবো না, চাইলে আমি এই ব্যাটারিটাই রাখতে পারতাম, নতুন আরেকটা ব্যাটারি এরকম কিনে এখানে ইনস্টল করতে পারতাম, বাট করলাম না, কারণ হচ্ছে এই ব্যাটারিটার ব্যাকআপ অনেক কম। আমি এখানে একটি মোবাইলের ব্যাটারি ইউজ করব, এই ব্যাটারিটি। আর আমি এই সাইজের ব্যাটারিটা চুজ করার কারণ হচ্ছে এটা বডির ভিতরে খুব কমফোর্টলি এখানে সেট আপ করা যাবে, এর কারণে আমি এই সাইজের ব্যাটারিটাই চুজ করেছি। তো এই ব্যাটারিগুলো আমি এখন যেটা আছে এখানে, মানে লাইটের ভিতরে যেটা বর্তমানে ইনস্টল করা আছে, এটা এখন আমি খুলে নেব। তো এর আগে সাইডের কভারগুলো একটু খুলে নেই, আর সুইচের যে নবটা আছে এটা একটু টান দিলে খুলে আসবে, এটাও খুলে নেই। এই পাশে আরেকটা প্লাস্টিক আছে, এটাও খুলে নেই। এটা খুলছে না, সম্ভবত ওইখানে একটা স্ক্রু লাগানো আছে, ভালো করে নিই, স্ক্রুটা খুলে নেই। ওকে, কভারটি খোলা শেষ। এই পাশে আরও একটা স্ক্রু আছে, এটা খুলে নেই, রেজিস্ট্যান্সটা একটু সরাতে। হ্যাঁ, ওকে। এখন এইটা আমি খুলে সার্কিটটা কেসিং থেকে আলাদা করব। ওকে, অলমোস্ট কিন্তু কেসিংটা থেকে সার্কিটটা কিন্তু উঠে এসেছে, দেখেন। খুব একটা বেশি কিছু নয়, সামান্য কয়েকটা কম্পোনেন্ট দিয়ে
চার্জার লাইট তৈরি করা হয়েছে। তো আমি চাইলে কিন্তু এই বোর্ডটা কিন্তু আমি এখান থেকে বাদ দিয়ে অন্য একটা বোর্ড ইউজ করতে পারতাম। তো আমি এটার সৌন্দর্যের দিকটা লক্ষ্য করে মূলত আমি এটা এখানেই রাখবো, বাট এই বোর্ডের মধ্যে আমি মডিফাই করবো। এখন আমি চার্জিংয়ের জন্য একটা মোবাইল চার্জারের সার্কিট ব্যবহার করব। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এর আগে ব্যাটারিটি খুলতে হবে। ব্যাটারিটি খুলে নেই। সোল্ডারিং আয়রনটা ঠিক মতন এখনো গরম হয়নি, তো আর একটু গরম হলে খুলে নেব। তো যেমনটি বলেছিলাম, এটার মধ্যে কিন্তু আমি এই সার্কিটের মধ্যে মডিফাই করব। হ্যাঁ, সব কিছু কম্পোনেন্ট এখানে থাকবে, কিন্তু আমি বাইপাস লাইন করে করে কাজটি করব। তো আমি কিন্তু এখানে এরকম একটি মোবাইল চার্জারের মাথা নিয়েছিলাম, তার ভিতরকার সার্কিটটা এটা সনি এরিকসনের সেই অনেক আগেকার ফোনের চার্জার। তো এটার যে চার্জিং বোর্ডটা সেটা আমি ওখানে ভিতরে ইনস্টল করে দেব। খুব সুন্দর চমৎকার একটি বোর্ড, অনেক আগেকার হলেও কিন্তু এসএমডি কম্পোনেন্ট, খুব সুন্দরভাবে বিল্ডিং কোয়ালিটি অনেক সুন্দর। তো এই চার্জারটি মূলত আমি ওই চার্জার লাইটটির ভিতরে আমি ইনস্টল করব মোবাইলের ব্যাটারি চার্জ হওয়ার জন্য। তো দেখেন, এটা কিন্তু আমি এখানে ইনস্টল করে নেব। একটু সাইড করে রেখে দিই, তার আলোটা মনে হয় এতক্ষণে হিট হয়ে গিয়েছে। ওকে, ব্যাটারি কানেকশন দুটি খোলা শেষ। এটা একটু সাইড করে রেখে দিই, আর ব্যাটারিটা ক্যাচিং থেকে তুলতে হবে। এখানে কিন্তু গ্লু দিয়ে খুব সুন্দরভাবে শক্তপোক্তভাবে আটকানো আছে। দেখেন, খুব সুন্দরভাবে গ্লু দিয়ে আটকে দিয়েছিল। এগুলো ব্যাটারি আসলে খুব একটা চার্জ থাকে না, এই জন্য মূলত আমি মোবাইলে ব্যাটারি এখানে ইউজ করব। তো এখান থেকে একটু গ্লু নিব আমি, কারণ আমার গ্লুর দরকার আছে। বর্তমানে আমার কাছে গ্লু গান নেই, তো সার্কিট কিংবা ব্যাটারি আটকানোর জন্য একটু গ্লুর প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। ওকে, গ্লু নেওয়া শেষ। এখন যেটা করব সেটা হচ্ছে এই এই চার্জার যে সার্কিটটি আছে, এই সার্কিটটি যে আউটপুট যে 5 ভোল্টের যে লাইনটা আছে, এটা আমি খুলবো এখন এখান থেকে। হ্যাঁ, তাতাল দিয়ে খুলে নেব এখান থেকে। ভিডিওটি অনেক লং হচ্ছে, একটু মনোযোগ সহকারে দেখুন, কেননা এগুলো ভিডিও কিন্তু স্কিপ করার কোনো অপশন নেই। এগুলো খুব মানে গুরুত্ব সহকারে দেখতে হয়, তাছাড়া কিন্তু মানে আপনারা যদি এরকম কোনো কাজ করতে লাগেন সেক্ষেত্রে ভুলে হতে পারে। তো এখন এখানে এই সার্কিটটিতে আমি এই যে এসি কানেকশন যেটা আছে, এই এসি কানেকশনটা কিন্তু এই বোর্ডে আর দেওয়া যাবে না, কারণ এই বোর্ডটা আমি আর ওইভাবে ব্যবহার করব না। সো এই দেখেন, এই লাইনগুলো
এটা কিন্তু এসি লাইন, হ্যাঁ, এখান থেকে এসি লাইন, এগুলো কিন্তু আমি কেটে দিব, লাইনগুলো কেটে দেবো আমি এখান থেকে। এই বোর্ডে যেন লাইন কারেন্ট যেন প্রবেশ না করে আমি কেটে দেব। তো আমি কেটে দিই। ওকে, লাইনগুলো কেটে দেওয়া শেষ, ডিসকানেক্ট করে দিয়েছি। এখন আমি একটু মিটার দিয়ে আরও শিওর হচ্ছি যে লাইনগুলো প্রপারলি ডিসকানেক্ট হয়েছে কি না, সেটা শিওর হওয়ার জন্য আমি মিটার দিয়ে একদম চেক করে নিচ্ছি। ওকে, ঠিক আছে, লাইন ডিসকানেক্ট হয়েছে। একদম পারফেক্টলি লাইন ডিসকানেক্ট হয়েছে। এখন এটাও একদম পারফেক্টলি ডিসকানেক্ট হয়েছে। তাহলে আর কোনো চিন্তা থাকলো না। এখন আদার সাইডের কাজগুলো করব। এখন মোবাইলের চার্জারের সঙ্গে এসি কানেকশনটা করে নেব, মানে মোবাইলের যে এসি সংযোগটা এবং মানে চার্জার যে লাইটটি আছে ওইটার যে এসি সংযোগটা, দুইটা এখন কানেকশন করে দেওয়ার জন্য তার সোল্ডারিং করব। যে দুটো লাইন আমি এখন সোল্ডার করতেছি এই দুটো কিন্তু এসি, হ্যাঁ, এসি লাইন সোল্ডার করতেছি। ওকে, সোল্ডার করা শেষ। এরপরে যে আউটপুট ডিসি কানেকশন আছে সেটা আমি সোল্ডার করে নেব। এর আগে আমি দেখতেছি যে এখানে কতটুকু তার লাগতে পারে, যতটুকু তার নিয়েছি এতটুকু তার এখানে লাগবেই, এখানে আর কাটার কোনো অপশন নেই। এখন এসি তো ইনপুট দিলাম, এখন আউটপুটটা নেব আমি। এখন ডিসি যে 5 ভোল্টের যে আউটপুটটা, মোবাইলের ব্যাটারি চার্জ দেওয়ার জন্য যে আউটপুটটার প্রয়োজন সেটা আমি এখন এখান থেকে নেব। সার্কিটটা যদি উল্টো করি তাহলেই বুঝতে পারবো খুব ভালোভাবে। এই যে এখানে পজিটিভ নেগেটিভ কানেকশনের চিহ্ন দেওয়া আছে, এখান থেকে আমি কানেকশন করে নেব। ওকে, বোর্ডের সঙ্গে কানেকশন দেওয়া শেষ। এসি কানেকশন দিলাম এবং ডিসিও কানেকশন দিলাম। দেখেন খুব সুন্দরভাবে ওয়ারিংটা করে নিয়েছি। এখন এটা আউটপুট যে 5 ভোল্ট, হ্যাঁ, মোবাইলের চার্জার থেকে যে আউটপুট যে 5 ভোল্ট, সেটা এখন আমি সেই লাইনটা আমি একটু মেজারমেন্ট করে কেটে নিচ্ছি, কারণ বেশি তারের এখানে প্রয়োজন নেই। বেশি তার হলে খুবই মানে দেখতে জঘন্য লাগবে এবং কাজ করা জটিল হয়ে যাবে। তাই আমি বেশি তার এলোমেলো করছি না এখানে। এই পাশের তারটা একটু টানটা বেশি পড়লো, সো চেক করে নেওয়াটাই ভালো। ওকে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো এখন আমি মেইন কানেকশনগুলি আমি করব।
এখানে কিন্তু খুব মনোযোগ সহকারে দেখবেন। আমি এখন ব্যাটারি কানেকশনটা করব। এইখানে একটা জিনিস আমি ভুল করেছি, সেটা হচ্ছে এইখানে একটা ডায়োড ব্যবহার করতে হবে আমাকে। 4007 নাম্বার যে ডায়োডটি আছে সেটি ব্যবহার করতে হবে, কেননা ডায়োডটি ব্যবহারে চার্জ শুধু দেবে, কিন্তু চার্জটা কিন্তু রিটার্ন আসবে না। এই জন্য ডায়োডটি ব্যবহার করতে হবে। ডায়োডটির নেগেটিভ যে প্রান্ত আছে সেটি পজিটিভে লাগাই দিতে হবে, তাহলে আউটপুটটা পজিটিভ থেকে আসবে, পজিটিভ টার্মিনাল থেকে আসবে, এসে ব্যাটারির পজিটিভে ঢুকবে। তাহলে যে ব্যাটারিটা চার্জ হবে সেই চার্জটা কিন্তু আবার ফিরে সার্কিটে যাবে না। তো এই জন্য মূলত ডায়োডটি আমি ব্যবহার করতেছি এখানে। ডায়োডটির মান হচ্ছে IN40007, 4007। তো এই ডায়োডটি আমি এখানে চার্জারের সঙ্গে কানেকশন করে নিলাম। এরপরে দুটি তারের মাথায় দুটি তার লাগাচ্ছি, নেগেটিভ নেগেটিভে, পজিটিভ পজিটিভে। যদিও ভিডিও দিতে খুব ভালো একটা বোঝানো যাচ্ছে না এখানে, তারপরেও যথেষ্টভাবে দেখানোর চেষ্টা করতেছি আমি। তার দুটির মাথায় কিন্তু সোল্ডার করা শেষ। এখন আমি কিন্তু ব্যাটারির সঙ্গে কানেকশন দেব। ব্যাটারির পজিটিভ পজিটিভে দেব, নেগেটিভ নেগেটিভে দেব। আপনারা যদি বাসায় এরকম কাজ করে থাকেন তাহলে অবশ্যই মাল্টিমিটারতে চেক করে নেবেন ব্যাটারির টার্মিনাল দুটি কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ দেখে এরপরে লাগাবেন। আর আপনারা বাসায় নিজে নিজে করতে যাবেন না, কারণ এগুলো মোবাইলের লিথিয়াম ব্যাটারি। আপনারা নেগেটিভ পজিটিভ যদি অ্যাডজাস্ট করেন সেই ক্ষেত্রে ব্লাস্ট হওয়ার সম্ভাবনা আছে। সো এগুলো বাসায় কখনো করার চেষ্টা করবেন না। এখন এখানে ব্যাটারি থেকে যে দুটি সোর্স বের করেছি, এই দুটি সোর্স কিন্তু চার্জার লাইটের যে সার্কিটটি আছে, সার্কিটে যে ব্যাটারির সোর্স আছে, ব্যাটারি সোর্সের যে কানেকশনটি আছে, সেই সার্কিটের পজিটিভ পজিটিভে দেবো, নেগেটিভ নেগেটিভ দেবো। দেখুন এখানে কিন্তু অলরেডি কিন্তু ভোল্টেজ এসেছে। হ্যাঁ, আমি যদি মাল্টিমিটারতে চেক করে দেখাই, দেখেন তাহলে বুঝবেন। দেখেন এখানে 3.61 ভোল্ট অলরেডি কিন্তু এসেছে।
হ্যাঁ। তো এখন চার্জার লাইটের সার্কিটের সঙ্গে কানেকশন করতে হবে। অনেকগুলো কাজই প্রায় শেষ হয়ে গিয়েছে। এখানে আরেকটা বিষয়, এই যে ইন্ডিকেটর লাইটটি আছে লাইটটির সঙ্গে কানেকশন করতে হবে। তো আমি চাচ্ছি না যে লাইটটি বোর্ড থেকে তুলবো, ওইখানে আছে ওইখান থেকেই কাজ করব, ওইখান থেকেই লাইনটা আমি দিব। শুধুমাত্র এই পাশ থেকে যে রেজিস্ট্যান্সটা আছে, রেজিস্ট্যান্সটা এই পাশ থেকে উঠাই নিতে হবে, একটা লেগ, পজিটিভ লেগটা এই পাশ থেকে উঠে নিতে হবে, তাহলেই লাইটটা লাইটের জায়গায় থাকবে, উঠাতে হবে না, ওখান থেকে কানেকশন করলে এনাফ। আর যেহেতু আমি বাইপাস করতেছি, ওইখান থেকে করলে কোনো প্রবলেম নেই। তো এখান থেকে মূলত আমি লাইনটা বের করে নেব, সেটাই ভাবতেছি। তো আমি চেক করে নিচ্ছি যে আসলে হবে কি না। হ্যাঁ, ঠিক আছে। আবার একটু টেস্ট করি। হ্যাঁ, জ্বলছে, ঠিক আছে। তো এখান থেকে কানেকশনটা নিলেই হবে। ওইখান থেকে আমি রেজিস্ট্যান্সের যে একটা লেগ আছে সেটা আমি উঠাই নেব। ওকে, রেজিস্ট্যান্সের একটা লেগ ওঠানো শেষ। এখন এখান থেকে কানেকশন করলে খুব সহজেই মানে দেখা যাবে যে চার্জ হচ্ছে কিনা। এখন আমি এই বোর্ডে ব্যাটারি কানেকশনগুলো দিচ্ছি। এটা হচ্ছে পজিটিভ কানেকশন, ব্যাটারির যে সোর্স বের করেছিলাম আমি, পজিটিভ কানেকশন পজিটিভে দেবো এবং নেগেটিভ কানেকশন নেগেটিভে দিয়ে দিব। দেখেন, এটা হচ্ছে নেগেটিভ কানেকশন। যদি এই পাশ থেকে দিয়েছে আমি ওই পাশ থেকে দিচ্ছি, সমস্যা নেই, একই। দেখেন অলরেডি কিন্তু লাইট জ্বলছে, সেম সুইচে কাজ করবে, সেম ভাবে কাজ করবে। দেখেন অনেক সুন্দর কাজ করতেছে। তো এখন সার্কিটটা বসাইতে হবে, লাইটের ক্যাসিংয়ের সঙ্গে সার্কিটটা বসায় নিতে হবে। এর আগে ইন্ডিকেটরের কানেকশন করতে হবে, মানে ব্যাটারি চার্জ হচ্ছে কিনা একটা সিগন্যাল দিতে প্রয়োজন আছে। তো এটা আমি এখন কানেকশন করে নিচ্ছি। এইটার কানেকশনটা মূলত করতে হবে আপনার যে লাইটের যে রেজিস্ট্যান্স লাগানো আছে, এই লাইটটার রেজিস্ট্যান্স মানে ওইটার লাইটের পজিটিভ ওইটা নিয়ে আসে আপনার, আমি যে ডায়েটটি লাগাইছিলাম ডায়েটটির আউটপুটে দেওয়া হবে না, মানে ডায়েটটার নেগেটিভ
যে প্রান্ত আছে ওই প্রান্তে লাগাতে হবে। অর্থাৎ যখন কারেন্টের সংযুক্তি পাবে তখন এই লাইটটি গ্লো করবে, জ্বলবে, চার্জ হওয়া অবস্থায় জ্বলবে, এবং যখন চার্জ হবে না তখন লাইটটি জ্বলবে না। পজিটিভ প্রান্তে দিলে কিন্তু অলওয়েজ লাইট জ্বলবে, সব সময় জ্বলে থাকবে। সো এই ভুলটি করা যাবে না। তো এখন আমি এটা সেট আপ করে নিচ্ছি। এখানে আর একটা মিস্টেক করে ফেলেছি আমি, সেটা হচ্ছে এসি কানেকশনটা দিই নাই। তো এসি কানেকশনটা দিতে হবে, এসি কানেকশনটা লাগাই দেওয়ার পরে বোর্ডটা বসাতে হবে, খেয়াল ছিল না। এসি কানেকশনটা দেখেন, এখানে যে লাইন কেটে দিয়েছিলাম এটা কিন্তু এসি টার্মিনাল। হ্যাঁ, এসি টার্মিনালের সঙ্গে আমি এখন চার্জারের যে এসি কানেকশনটি আছে সেইটা আমি এখন এখানে কানেকশন করে দিচ্ছি। ওকে, এসি কানেকশন দেওয়া শেষ, চার্জারের সঙ্গে এসি কানেকশন দেওয়া শেষ। এখন শুধু বাকি রইল যে ইন্ডিকেটরের যে সিগন্যালের কানেকশনটি করতে হবে, তাহলে কিন্তু একদম কমপ্লিট। হ্যাঁ, লাইট মানে যে চার্জার লাইটটার যে সার্কিটটা সেটাও থাকলো, এবং তার সৌন্দর্য নষ্ট হলো না, সেম আগের মতো থাকলো, সুন্দরভাবে বাইপাস করে কাজ করা হলো ভিতরে। তো এখন আমি স্ক্রুগুলো আটকে নেব। স্ক্রুগুলো ভালোভাবে আমি আটকে নিচ্ছি। ওকে, স্ক্রুগুলো আটকানো শেষ। এখন সিগন্যাল লাইটের কাজটি করব। তো এটা যেভাবে বলছিলাম আমি, সিগন্যাল লাইটের যে পজিটিভটা আছে সেটা কিন্তু ডায়োডের নেগেটিভে লাগাতে হবে, পজিটিভে লাগানো যাবে না। তো এই যেটা হচ্ছে সেই পজিটিভটা নেগেটিভের সঙ্গে লাগাই দিব, ডায়োডের নেগেটিভ যেটা আছে সেখানে লাগাই দিব। ওকে, পজিটিভ কানেকশন দেওয়া শেষ, এবং নেগেটিভটা চার্জার লাইটের যে বোর্ডটি আছে বোর্ডের ওখানে নেগেটিভ আছে, ওখান থেকে আমি কানেকশনটা দিয়ে দেব। ওকে, কানেকশন দেওয়া শেষ। আমার কিন্তু ভিতরে যে ওয়্যারিং এর কাজ, হ্যাঁ, এটা কিন্তু অলমোস্ট শেষ। এখানে আর কোনো সোল্ডারিং এর কাজ বাকি নেই, সমস্ত কাজ শেষ।
তো এখন আমাকে চার্জার যে সার্কিটটি আছে, সার্কিটটি কিন্তু ভেতরে আটকাতে হবে। ওই যে গ্লু নিয়েছিলাম, সেই গ্লুটাই কিন্তু এখন আমি ব্যবহার করব। তার আগে একটু এসি কানেকশন দিয়ে চেক করে দেখি যে কাজ করছে কিনা ঠিকঠাক। হ্যাঁ, দেখেন চার্জ কিন্তু হচ্ছে। হ্যাঁ, সিগন্যাল দেখাচ্ছে। দেখেন এখানে লাইট জ্বলছে, অনেক সুন্দর। দেখেন খুব সুন্দর কিন্তু কাজটা হয়েছে। অনেক সুন্দরভাবে বাইপাস লাইনটা করেছি। কোম্পানির যে ডিজাইন, সেই ডিজাইনই আছে, কোনো ডিজাইনের বিঘ্ন হয়নি। মাঝখান থেকে খুব সুন্দরভাবে কাজটাও হয়েছে। ওকে, এসি কানেকশনটা খুলি। এখন এখানে আমি সেই গ্লু দিয়ে এই বোর্ডটা আমি আটকে দেব। তাতাল দিয়ে গলে নিব, নিয়ে বোর্ডটা সুন্দর করে এখানে আটকে দেব। ওকে, বোর্ডটা এখানে আমি আটকে ধরি। এখন সেট আপ করবো। একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম, কারণ ভিডিওটা অনেক লং হয়ে গেছে। এই জন্য মূলত আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, কারণ ভিতরে সমস্ত ওয়ারিংয়ের কাজ শেষ। ওকে, দেখেন লাইটটা কিন্তু জ্বলছে, কোম্পানির মতন ফিটিং রয়ে গেল। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, কেননা আমি নতুন ইউটিউবে এসেছি। তো আপনারা যদি সাপোর্ট না করেন, অনুপ্রেরণা না দেন, তাহলে ভিডিও করার বা ভিডিও তৈরি করার কোনো মজা পাবো না। সো অবশ্যই লাইক